বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন কিছু গাড়ির কালেকশন নিয়ে হাজির হলাম। প্রথমে এই গাড়িটিকে দেখো, সাদা এবং লাল কালারের অসাধারণ একটি কার। দেখতে খুবই অসাধারণ, বাচ্চাদের খেলার জন্য খুবই পারফেক্ট একটি গাড়ি। এবার এই গাড়িটিকে বক্স করে রাখলাম। এবার আমাদের দ্বিতীয় গাড়িটিকে তুমি দেখো বন্ধুরা। এখানে আমরা যে দ্বিতীয় গাড়িটি দেখাতে চলেছি, দেখো বন্ধুরা, অসাধারণ একটি কার। এটা হচ্ছে একটি মাছের গাড়ি, একটি মাছের ট্রাক। বন্ধুরা দেখো কি অসাধারণ, সাদা কালারের অসাধারণ একটি ট্রাক, খুবই সুন্দর একটি লুক। এই হচ্ছে গাড়ির বক্সটি। এবার এই গাড়িটিকে গাড়ির বক্সে করে রাখলাম। এবার তৃতীয় নম্বরে তোমাদেরকে দেখাবো এই গাড়িটি। এটা হচ্ছে একটি জেসিবি কার, হলুদ কালারের অসাধারণ একটি জেসিবি কার। বন্ধুরা এই জেসিবি কারটিকে ভালো করে দেখো, কি অসাধারণ লুক। এবার গাড়িটিকে বক্সে ভরে রাখলাম। আমাদের যে চতুর্থ নম্বরে গাড়িটি রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে একটি রোলার, রোড কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়। হলুদ কালারের অসাধারণ একটি রোলার। দেখো বন্ধুরা কি অসাধারণ। এবার এই কারটিকেও আমরা বক্স করে রাখলাম। নাইস একটি কার। এবার আমাদের পঞ্চম নম্বরে রয়েছে একটি ফায়ার ট্রাক, কি অসাধারণ লুক। লাল কালারের এই ফায়ার ট্রাকটি বন্ধুরা, অসাধারণ একটি ট্রাক, খুবই ফাইন। পিছনের দিকটি একটু দেখো, খুবই অসাধারণ। এবার কারটিকেও আমরা বক্স করে রাখলাম। এবার আমাদের 6 নম্বরে যে কারটি রয়েছে দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটি অ্যাম্বুলেন্স, কি অসাধারণ একটি অ্যাম্বুলেন্স। দেখো বন্ধুরা, ওয়াও নাইস। চাকাগুলো মুভিং করা যায়, কি অসাধারণ একটি গাড়ি। এবার এই গাড়িটিকেও আমরা বক্স করে রাখলাম। এবার তোমাদেরকে 6 নম্বরে যে গাড়িটি দেখাতে চলেছি বন্ধুরা, এটা একটি কুরিয়ার সার্ভিসের গাড়ি, DHL, হলুদ কালারের এই গাড়িটি যথেষ্ট সুন্দর একটি গাড়ি। বন্ধুরা বাচ্চাদের এই গাড়িগুলো খেলার জন্য যথেষ্ট সুন্দর একটি গাড়ি, চাকাগুলো মুভিং করা হয়। ওয়াও কি নাইস গাড়ি। এবার এই গাড়িটিকেও আমরা প্যাকেট করে রাখলাম। এবার 7 নম্বরে আমাদের যে গাড়িটি রয়েছে বন্ধুরা এটা একটি জিপ কার, নীল কালার এবং সাদা কালার কমিউনিকেশন, অসাধারণ একটি গাড়ি। এবার তোমাদেরকে পরবর্তীতে যে গাড়িটিকে দেখাবো, এটা হচ্ছে একটি ডাম্প ট্রাক। দেখো বন্ধুরা, অসাধারণ একটি অরেঞ্জ কালারের ডাম্প ট্রাক, চাকাগুলো যথেষ্ট সুন্দর, বডিটাও যথেষ্ট সুন্দর। এবার এই গাড়িটিকেও আমরা বক্স করে রাখলাম। এবার আমাদের শেষ যে গাড়িটি রয়েছে আমাদের মাঝে, অসাধারণ লুক, কি সুন্দর গাড়ি। বন্ধুরা এখানে 8টি চাকার এই গাড়িটি যথেষ্ট সুন্দর, একটি এক্সট্রা হুইলসও আছে, অসাধারণ একটি গাড়ি। বন্ধুরা এটা হচ্ছে একটি র্যাকার গাড়ি, অসাধারণ এই গাড়িগুলো দেখতে যথেষ্ট সুন্দর।